সবাইকে স্বাগত জানাচ্ছি। তো চলো আজকে বেশি লেট করব না। তো আজকে নিয়ে এসেছি হচ্ছে সবকিছু রয়েছে হচ্ছে ইটিং চ্যানেল তো নিয়েই এসেছি। আজকে সমস্ত সবকিছু রেসিপি রয়েছে হচ্ছে মাছের। এখানে আছে হচ্ছে বড় সাইজের হচ্ছে তেলাপিয়া, এখানে রয়েছে বড় সাইজের হচ্ছে সর্ষে বাটা, এখানে নিচে হচ্ছে সর্ষে তেলাপিয়া, এখানে নিচে হচ্ছে মাছের মানে ঝাল, মাছের ফিশ কারি। ঠিক আছে, নিয়েছি ভাত, নিয়েছি পেঁয়াজ, নিয়েছি হচ্ছে কাঁচা লঙ্কা। এটা তো আমাদের থাকবেই সব সময়ের জন্য সব খাবারের মধ্যে। আর হ্যাঁ, এই ভিডিওটার মধ্যে কিন্তু পানিশমেন্ট রয়েছে, কে আগে খেতে পারে সমস্ত সবকিছু খেতে হবে, যে না খেতে পারবে যে হেরে যাবে পানিশমেন্ট তো নিতেই হবে। তো চলো, মা মনে হয় পানিশমেন্ট নেবে, চলো তাহলে দেখাই যাক কে নেয় কি না নেয় দেখো। আর আমি এরকম ভাবে বসেছি, একটু অন্যরকম ভাবে, খুব গরম পড়ে গেছে ওই জন্য চুল আজকে ছাড়িনি, চুলটা টঙে বেঁধে নিয়েছি। টঙে না বাঁধলে চুল আবার ভাতে পড়লে আবার তখন বলবে চপে চুল যেমন হয়ে যায় তখন ভাতে চুল হয়ে যাবে। তো চপে চুল যেমন হয়ে যায় তখন ভাতে চুল হয়ে যাবে। সেই জন্য আর কিছু করিনি, তাড়াতাড়ি খাবো ঝকপক করে। খুব জোরে খিদে পেয়েছে, একদম পেটে ডন দিচ্ছে, ছুঁচোর মতন ডন দিচ্ছে, এরকম করছে পেটের মধ্যে। তো চলো বেশি দেরি করবো না, তো চলো আজকে খাওয়া যাক, শুরু করো। চলো দেখতে থাকো। আর এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে তোমরা চ্যানেলটা। আর আমার পাশে তোমরা বন্ধুত্ব হয়ে ভিডিও দেখার জন্য। তো চলো, আর বকতে পারছি না, চলো লালা পড়ছে এবার মুখে। চলো শুরু করা যাক। এই যে দেখো কত বড়, একদম পুরো মাথা সাইজে। জানি না কতটা হচ্ছে। এটা তো সর্ষে দিয়ে ঝাল। হ্যাঁ, এটা সর্ষে দিয়ে, কারণ বাটা মাছ মা খেতে পারে না কাটা, সেই জন্য দেখো একদম পুরো সর্ষের ঝাল। আসলে খেতে খাই, কে আগে খায় শুরু করো, কোনো কথা হবে না, একদম জবরদস্ত খাবার আজকে, জবরদস্ত। একদম কে দেখে আমাকে আজকে, উফ ঝাঁজ বেরোচ্ছে সর্ষের। কি এই দেখো মাছটা, সর্ষের ঝাঁজ, পেঁয়াজের ঝাঁজ, আবার কাঁচা লঙ্কা, হেভি হেভি। কাশ্মীরি কত ভালো লাগে, কাশ্মীরি আস্তে খাও, হেরে গেলে পানিশমেন্টটা নিতে পারবে। সর্ষে দিয়ে ঝাল একদম ফাটাফাটি রান্না। কঙ্কাল হয়ে গেছে। কে নেবে রে বাবা আজকে পানিশমেন্টটা?
কে নেবে তোমরা বলো, কমেন্ট করো তাড়াতাড়ি যে কে পানিশমেন্ট নেবে, আমি না মা। কত বড় তেলাপি দেখো। কি বড় তেলাপিয়া। আমি হয়ে যাবো। দিতে যাই তাহলে হবে না। বাস জিতে গেছি। গলায় কাটা ঢুকেছে। আস্তে আস্তে জল খেয়ে আমি এখন মাছ খাওনি। আমি তো কাঁটা খাই না, মাছটা নেই কাঁটা রয়েছে। কাঁটা এই দেখি। তো আমাদের খাওয়ার ভিডিওটা কেমন পুরো ড্রা হয়েছে, আমার গলায় কাটা আটকে গেছে বলে সেই জন্য আমি আবার থেমে গেছিলাম। সেই সময় ততক্ষণে মায়ের খাওয়া ফিনিশ হয়ে গেছে, আমাদের ড্র হয়েছে। তো এবারে কেউ পানিশমেন্ট নেবে না, কারণ ড্র হয়ে গেলে কি করে পানিশমেন্টটা হবে? তো পানিশমেন্ট হবে না, পুরো থালা পুরো পরিষ্কার, কারণ এই মায়েরও নেই। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ, আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে কি করতে হবে? লাইক শেয়ার কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে দিতে হবে আমাদের চ্যানেলটা। আর আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যখনই আমরা ভিডিও ছাড়বো তখনই তোমাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে, তখনই তোমরা দেখে নিতে পারবে। তো চলো আজকের মতন এখানেই রাখি। তোমরা কিন্তু আমার সবাই সদস্য হয়ে যাও, খুব তাড়াতাড়ি হয়ে যাও, আর খুব তাড়াতাড়ি আমার 1K সাবস্ক্রাইব করে দাও। সেটা কিন্তু তোমরাই পারবে করে দিতে। তোমরা তাহলে করলে আরো ভালো ভালো ভিডিও দেখতে পাবে, ভালো ভালো ইয়ার্কি মজার ভিডিও দেখতে পাবে। তো চলো বেশি কথা বলবো না, আজকের মতন এখানেই। চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো টাটা আজকের মতন।